সবসময় পরিষ্কার করবো না কি তোমার মোটরের ব্যবস্থা আলোচনা টাইম বাড়ে হয় কেন উইতে ফ্যান আছে আমার হেড ব্যাটারি ইয়া লাগালে ইলে বক্সের মতো করে মেইনলি লাগালে কেনে ফোন কথা হইতে যায় তারা মন করে আয় আলি সেখানে মানে কথা শুনলি কোচিং নাচতে আসতে হয় দেখো মনে মনে গাইলে জীবন নলে ভালো আর কিছু নিলে করে বেড়ার কা